চলে এলো প্রিমিয়াম আউটলুকের প্রেস্টিজের 3-in-1 ব্লেন্ডার, যেখানে পাচ্ছেন 3টি জার, নির্ভেজাল ফ্রুট বা ভেজিটেবল জুস, যে কোনো মশলা বাটা বা যে কোনো মশলা গুঁড়ো হবে এখন খুব সহজে, তাও আবার ঘরে বসেই। মডার্ন টেকনোলজির এই ব্লেন্ডারে পাচ্ছেন দুটি স্পিড বাটন, একটি পালস বাটন এবং একটি অন অফ বাটন, সাথে 1 বছরের মোটর ওয়ারেন্টিও থাকছে। স্টক কিন্তু সীমিত। অবিশ্বাস্য ডিসকাউন্ট প্রাইসে এই ব্লেন্ডারটি পেতে আজই অর্ডার করুন jitbin.com থেকে।